12,500 টাকা। সিনমান্না দেখো আমার কাছে সিনমান্না রয়েছে সারা কলকাতা। Hello guys, welcome back to our channel. This is Daniel from JD Vlogs Kolkata. Today we are back with another video at Galiff Street where we are going to show you the latest updates and latest breeds, different collections of breeds with the latest price update. So if you are new to our channel, please do like, share and subscribe, and do not forget to hit the bell icon so that you can get the latest updates from our channel. So stay tuned, let's take you to the vlog. সিনমান্না দেখো আমার কাছে সিনমান্না রয়েছে সারা কলকাতা সেরা বাচ্চা। আমাদের কাছে আমরা বলছি না দেখাতে খুব একটা পারবো না, আজকে আমাদের মার্কেট থেকে দেখানো যায় না। সারা কলকাতা সেরা বাচ্চা দেখেন। Saint Bernard, excellent quality, 10 কিলো, massive bone structure. ইম্পোর্টেড ডগের বাচ্চা, যেটা ইম্পোর্টেড, বোথ সাইড ইম্পোর্টেড। বাচ্চার ওয়েট হেলথ, বাচ্চা কোলে ধরলে পরে কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে বাচ্চা। Excellent quality. আমরা বেশি কথা বলি না, খালি কোয়ালিটি দেখেন। ওটা ঠিকই কোয়ালিটি ইয়ে করলে মানে যারা রোডা খেঁচা লম্বা দেখবে তারা বক বক করবে, আমরা বেশি বক করবো না। আমরা বাচ্চার গ্রোথ দেখাবো, ওয়েট দেখাবো, ব্যাস। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা জানি না কীরকম দেখছো, কিন্তু সামনে আসলে পরে তোমাদের ধারণাটাই বদলে যাবে। আউটস্ট্যান্ডিং বাচ্চা, আউটস্ট্যান্ডিং। যারা দেখছো তোমরা এসো, যোগাযোগ করো। ফোন নাম্বার দাদারা দিয়ে দিচ্ছে, ওই নাম্বারে। এটা কি মেল বাচ্চা? মেল ফিমেল সব আছে, এটা ফিমেল আছে, এটা ফিমেল আছে। Both male, female, both available. মেল হলে তো আলাদা হবে। ঠিক আছে, ওকে, Excellent কোয়ালিটি, অসাধারণ, এক্সেলেন্ট কোয়ালিটি, excellent quality. এক্সিলেন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছ বাচ্চা। চাও চাও দেখে নাও, এবার দেখে নাও, চাও চাও Ciao ciao. তো আউটস্ট্যান্ডিং চাও চাও কোয়ালিটি দেখতে পাচ্ছ, একবার টেডি বিয়ারের বাচ্চা। ওয়েট কত আছে গো? কিলো তো হবে। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে ওয়েট আছে। এই হোয়াইটটা কি ফিমেল নাকি? হোয়াইটটা মেল, এটা ফিমেল। কিন্তু মনে হচ্ছে এটা Male, female, massive quality chow chow. কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছ, অসাধারণ কোয়ালিটির চাও চাও রয়েছে। অসাধারণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আজকে। এজ কত এটা? 45 দিনের কাছাকাছি। 45 days তোমাদের old. মোটামুটি 45 থেকে 50 দিনের বাচ্চাই থাকে, সব বাচ্চারই মোটামুটি দাদার বয়স। নাম হচ্ছে রাজদীপ, ঠিক আছে? তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো দাদার ফোন নাম্বারটা বলে দাও। 9051 519473। আরেকবার একটু বলে দাও। 9051 তো নাম্বার তোমরা পেয়ে গেলে। ঠিক আছে, আর এটা স্টার্টিংটা বলে দাও কত? 55,000। 55,000, 55,000. বড় তো দাম কম বেশি হয়ে যাবে। 55,000 দেখতে পাচ্ছ এটা ফিক্সড প্রাইস না, তোমরা যারা নেওয়ার আছো তারা মার্কেটে দাম কখনো ফিক্সড হয় না, দাম আপ ডাউন হবেই। তো তোমরা দামের জন্য যারা নাও তো সরাসরি যোগাযোগ করে নিতে পারো। কোয়ালিটিগুলো একবার দেখতে পাচ্ছ, আজকে অসাধারণ কোয়ালিটি রয়েছে বাচ্চা। 9051 এই তো এই রিনা হয়ে গেল তো আজকে। একবার একটু ধরে দাঁড়াও দুটো বাচ্চা। এটা ইংলিশ কা করতে হবে? English Cocker Spaniel. এটা কি পেয়ার নাকি গো? না, দুটোই নেই। Male puppies. এটা বয়স কেমন হবে? 40 days old. এটা প্রাইসটা বলে দাও। 16,000 টাকা। Price 16,000. Labrador.
Onto the Labrador বয়স কত? এই আজকে হবে 42 দিন মতো বয়স। 42 days old. তো ফিমেল বাচ্চা আছে, দুটোই মেল। মেল বুঝতে পারলাম না। Male puppy. মাত্র 42 দিন বয়স। এর দামটা বলে দাম কত? কোনটা? এটা 16,000। 16,000। Price 16,000. छोटा में लगेगा तो ये হয় टॉय है। তো সাইজ দেখেই বোঝা যাচ্ছে না। वो मुख सबসময় Toy pom? মুখটা ছোট। মুখটা একদম ছোট। হ্যাঁ, কান যদি খাড়া কান লোমের সাথে আটকে যাবে সেইটাই। যেগুলো সেই কালচার পম হয় সেগুলো দেখলেই বোঝা যাবে। কালচারের তো মুখটা একটু ছোট টাইপের। अभी नहीं, अभी उम्र नहीं। এটার বয়সটা কত? ও এর বয়স 2 মাস। 2 মাস। না, এর বয়স হচ্ছে 1.5 মাস। 1.5 মাস। 1.5 months old. Toy pom. দামটা একটু বলে দাও। এটা 12,500। Price 12,500. ये वाला भी ले सकते हो। ये कि टॉबी है? आपको लड़का ना लड़की चाहिए? বিগেলের বাচ্চা দেখতে পাচ্ছেন তোমরা। Beagle. दिक्कत करे, बहुत दिक्कत है। जब बड़ा हो जाएगा ना तब प्रॉब्लम करे। कत एज गो आज के? 40 दिन। Beagle. पैसा बढ़ा दे। 40 days old. বড় সাইজটা 16 কত রে কত গো? এটা 18,000 টাকা। Price 18,000. Very active puppy. বিগেলের তো মেন তো মার্কিং এর উপর প্রাইস হয়। फेसটা चुचलो मुंह ভালো হয় না। এমনি স্কয়ার মুখ হবে। ये चीज एक तो नहीं मिलेगा। আর পুরো মার্কিং আছে। হ্যাঁ, মার্কিংটা ঠিক আছে। ये चीज एक तो नहीं। এখানে দেখতে পাচ্ছেন Black Lab and German Shepherd. জিএসটি কোডটা কি রোড? এটা স্মুথ কোট। মুখ কোড। Smooth coat. ये लैब्राडोर है। German Shepherd এর বয়স কত? আমরা 40 দিন করে বলছি। German Shepherd 40 days old. প্রাইস কত? Price 15,000. German Shepherd. বয়সের জওয়ান 40 দিন। कौन यूज करता है? अल्लाह बहुत हो गया जो भाई 18 चीज ही अलग है। Onto the Labrador price টা? लैपटॉप 14,000 Black Lab 14,000. दिखाएंगे मैडम। 12,500 টাকা। এর হাফ কুকুরের হাফ, এর হাফ থেকে হাফ করে যেটুকুনো হয় এইটুকু কুকুর ওখানে বিক্রি হচ্ছে 14,000 টাকা। তাই আমি বলে কনসিডার করেছি। দাদা কি লাগবে তোমার? বিকেল লাগবে নাকি? বলতে পারো, না বললে হবে না। দেখা যাবে কোটিং কি আছে দেখে নাও, ভালো করে দেখো। কালার জানা পড়বে ধরো ধরো বাচ্চা ডুপ্লিকেট নাকি? নেওয়ার জন্য নেওয়ার জন্য আমি অ্যাকচুয়ালি একটা নিয়ে গেছিলাম, মানে ও একা পড়ে যাচ্ছে তো ওর জন্য। ওটা লাসা না, ওটা ছিল কালচার। তো আরেকটা ও একা পড়ে যাচ্ছিল, ওইখানে আরেকটা নিয়ে নাও। ওই জন্যই আর একা পড়ে গেলে আমাদেরও করে খেলে কামড়ে। আপনি ওই 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে নিয়ে গেছিলেন নাকি? হ্যাঁ, 2-3 সপ্তাহ আগে গেছিলাম। কি হচ্ছে? যাবে যাবে কি না? একটু রাখো, আমি যে
এটা তো এইটা ও দাম অনেক দাম না না আলাদা দাম এটা 18,000 টাকা দাম কোনটা 15 দেবেন এটা এই দেখুন একটা কথা বলি ভাবিও করিও কাজ ভাবিও করিও পড়ে গেলে আমরা করিও চিন্তা করে কিনুন এটা কিন্তু লজিক্যাল জিনিস মোটা সোটা কোড মোটা স্টক। আচ্ছা দিদি আপনি তো আমার লোক নয় কোন বাচ্চাটা ভালো দিদি দেখে বোঝা যাচ্ছে তো ওনাকে বলছি উনি হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিচ্ছি তো ছেলে নিন তাহলে ছেলে কি আছে বিকেল দিয়ে দেবো হ্যাঁ লাফালাফি করছে আরে বলো কম দিতে পারবে না বাড়ি 11 নিয়ে গেছে তার আগে লাস্ট 11 বুঝিস 11 ঠিক আছে চলো কি বলছে ফ্ল্যাট আমার দোকান নিচে ফ্ল্যাট ওনারের মেয়ে নেবে